কাশীরে শারদ প্রাতে রেগে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরিন্দ মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন মাতার আগমন বার্তা, আনন্দ মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আমি নবভাবনাগরীর সঞ্জীবন। তাই আনন্দা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃদময়ীতে আবাহন, চিৎশক্তি রূপিণী বিশ্বজননী শারদ শ্রীমণ্ডিতা প্রতিমা, মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা সনাতনী শক্তিরূপা গুণময়ী, আত্ম প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, অহলো মহাবজ্ররূপিণী উগ্রাশী বদূতি হিমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী অতি, এই সর্বপ্রকাশমানা মহাশক্তি সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বন্দা পার্বতী, আমার ত্রিগুণাতীত তুমি অবস্থায় তুমি অনিবসনীয়া, অপার মহিমময়ী পরব্রহ্মমহিষী দেবী ঋষি কাত্তায়নে কন্যা কাত্তায়নে, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম চিত্তমূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা, নিজ দেহ সম্ভূত ভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নি রোচনা, পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সত্যে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংগ্রহ করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত সজ্জা পরে যোগ নিদ্রায় ভূত, বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভি পদ্ম থেকে উঠলেন ভাবিকল্পে সৃষ্টির ধাতা ব্রহ্মা, কিন্তু বিষ্ণুর কর্ণমূল জালমধু গৈর অবসুরত্বায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে বিগত হতে পদ্মোজনী ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের সংহারকারী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে তব মন্ত্রে কল্যাণ উদ্বোধিত, এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী, এই কুশালগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে পানির ভক্তির পূর্ণ বর্ণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক, হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধারণী হোক প্রাণময়ী, জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি, নিত্যা হয়েও অসুরপীড়িত দেবতার মনে তার আবির্ভাব হয় দেবীর শাশ্বত ভগবানী, ইত্থং যদা যদা বাধা নাম উত্থান ভবিষ্যতি তদা তদাবপি যামি সংশয়ম, ষ্কাররাত্মিকা সুধা ত্বশ্বরীধামাত্রাত্মিকা অর্ধমাত্রাত্মিকাচর্যা বিশেষতা ত্বমেব সা ত্বং কারিণী ত্বং দেবী জননী মনা।
कामेधा महाकृति महामोहा च भवती महादेवी महासुरी गुणत्र विभाति कालरात्रि महारात्रि भूवरात्रिश्च दारुणा त्वं श्री त्वरेश्वरी त्वरोगलक्षणा लज्जा पुष्टि तथा पुष्टि त्वं शांति शांतिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण गुरुणी वैवधार्यते सर्वं तवैतत्सृज्यते जगत् तवैतत्पाल्यते देवी त्वमस्यन्तेज सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा सयति रूपान्ते जगतोऽस्य जगन्मय महाविद्या महायुधा सौम्य सौम्यपराधेत सौम्यद्वत्वति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी कालान्तरे दुर्धर्षराजमहिषासुरे पराक्रमे देवताना सर्वे अधिकार हरले असुरपतिरत्याचारे देवलोकविषाद दशाय परिपूर्ण हे गेल देवगण ब्रह्मार करुणापन्न हलेन ब्रह्मार बरे महिषासुर अपराजेय তারা দৈত্যরাজির ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশী বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের সহত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবদাত্রের এই বার্তা শুনলেন তারা বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈতবের মস্তক ছিন্ন করলেন ব্রহ্মাধ্যানমগ্ন হলেন মহাদেবের মুখমণ্ডল রোধে রক্ত জবানাবন্ধ ধারণ করলে আর শঙ্খ চক্র কদাবন্ধ ধারি নারায়ণ কুটির হয়ে উঠল তখন মহাশক্তির আহারে কবজে কবজে নিনাদি কহল মহাশঙ্খ মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয় অপূর্ব শ্রীমূর্তি মহাশক্তি দেবগণের রক্ষ সম্ভূতা দেবগণের এক পরবর্তী ধারণ করলে দেবী রানুর শ্বেতমন্ত্র চন্দ্রকৃষ্ণমন্ত্র বরণ গীত ধ্বনিত হয়ে উঠল আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল সকল দেব দেবী মহাদেবী বরণ করলেন দীপমাল সেবা করলেন রাজচন্দ্রনে জগন্মাতা চন্দ্রী আপন
অনুবুদ্ধা দেবী নিত্যা তথাপি দেবগণের কার্য সিদ্ধি হেতু সর্বদেব শ্রীরজতেয় পুণ্য থেকে সকল প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ মন্দিরের উৎপত্তি প্রখ্যাত হল। দেবী সঞ্চিতা হলেন অবরূপ শঙ্কর দিলেন সূর্যদেবচন্দ্র দিলেন অষ্টাদশভুজামূর্তি পরিগ্রহ করে সুখে দিলেন ফুৎকার দেবীর রণ করে সৈন্যে ধাবমান হল মহাবলশালী অসুর রাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তার মুকুট গগন চুম্বন করছে কত ভরে বৃষ্টিয়ানতা দেব সেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি দেবীর সঙ্গে মহিষাসুরে সংগ্রাম আরম্ভ হল দেবীর শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থি হরে নারায়ণী নমস্তুতে হংসযুক্ত বিমানে ব্রহ্মাণী রূপধারিণী কৌশাম্বরশরীকে দেবী নারায়ণী নমস্তুতে ঈশ্বরী বাহি বিশ্বম ঈশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগত ত্বয়েদা ত্বয়ি স্বরূপেণ যতঃ স্থিতাসি অপাং স্বরূপস্থিতয়া তবৈতদপ্যায়তে পিত্রমলঙ্ঘ্য বীর্যে মঙ্গলশ্রী শক্তি অনন্তবীর্যা ঈশ্বরস্য বীজং পরমাত্মনা সম্মোহিত
tanne ni samasta metat vanga vai sanna bhumi mukhe do vidya samasta samadevi hira sriya samasta sakala jagattu tavai kaya mukhi tamam vayai tat tate shruti satya pala paromni varva bhuta yada devi varga kutreya अस्तु दैत्यानि कि नोद्यवे त्रैलक्ष्य प्राण सहिते नारायणी नमस्तुते पवित्रे वृद्धे पुष्पे स्वदेशे महारात्रि महावीर्ये नारायणी नमस्तुते नमो जगत्प्रतिष्ठाय नमो नमः या देवी सर्वभूतेषु विष्णुमाये दिशक्ता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु एतदन्यविधीयते नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण स्थिता नमस्तस्यै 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 नमो नमः सरस्वतीवरे नमो देव्यै महादेव्यै शिवायै ततसंग नमः नमः प्रजित्यै मधुरायै ज्ञाता प्रणदात्मदायै रौद्रायै नमोद्यायै गौर्यै धात्र्यै नमो नमः यज्ञायै जन्तुभूमिण्यै कल्याण्यै प्रदातृभ्यै दिव्यै पूर्वो नमो नमः नैत्यै भूमिताङ्गलक्ष्म्यै सर्वाण्यै ते नमो नमः दुर्गायै दुर्गपालायै पालायै सर्वकारिण्यै ख्यात्यै तथैव कृष्णायै रुद्रायै सततं नमः श्रीचण्डिका गुणातीता अगुणमयी सगुण अवस्थाय श्रीचण्डिका अखिल विश्वरूपिणी तिनि परिणामी निमित्ता निर्गुण चैतन्य क्रियाय सदिये क्रियाशील रूपे अभिवक्त शक्ति बागवा सरस्वती আবার সংহার কালে আর যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রাধারে এই ত্রিমূর্তির আরাধনা দিব্যোৎসব এই তিন মাস ও আরত্রিকে মানব জীবনের কামনা সাধনা সার্থক চতুর্দশ লাভ করে মস্ত লোক ঐশ্বর্যময়ী দেবী মুক্তা হয়ে বারম্বারাবির্ভূতা হন তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন দেবীর করুণা বিধাত্রী বলদার করুণার পুণ্যে বিশ্বনিখিল বিমোহিত অমৃতরস বর্ষিণী মহাদেবী অমল রূপের সুষমা প্রতিভাত।